কৃষ্ণ হরি
স্থির স্থিতি করা কি বুঝাল কব নেব সৃষ্টির রহস্য প্রিয়ে প্রভু। মায়ার সংহারে মায়াতে আবদ্ধ সরাসর জগতের সারিওমুথি জীবন আমাকে কেন্দ্র করে নিত ঘুরব লাগছে, আর আমিও এই সকল প্রাণীরে হৃদয়ত বিরাজমান হই, যি যেনে কর্ম করে তেওকেই তেনে ফল ভোগ করাই আছে। প্রিয়ে আমি স্রষ্টা, আমি দ্রষ্টা, আমি সমস্ত জগতর নিয়ন্ত্রা মাধব, আমি মহাকাল। কাল প্রাপ্তি হলে ঘোষণা করি এক মহাপ্রলয়, উদরে ধারণ করো নিজিচ্ছামত পুনর বিনোদ বিহারর আকাঙ্ক্ষা যেতিয়াই জাগিব মন, তেতিয়াই সৃষ্টি করিল এক নৈব্য সৃষ্টি, গুরু আর প্রকৃতির দ্বৈত সংযোজন, এয়াই আমার লীলা আরো এয়াই আমার কর্তব্য প্রধান উদ্দেশ্য, আর এই উদ্দেশ্য হাতিবর বাবে যুগে যুগে না না রূপে আমি হং অবতার, কারণ আমি এই ওমকার। রি জ্ঞান ধার দূর করা নারায়ণ।
অধিকারী প্রভু নারায়ণরে আজি মই সমুখতে ওলালোহি পরম পুরুষ নারায়ণক মা দেখারে দি চাওছুন আমার ফালে বাকু দৃষ্টি করে নকরে নারায়ণ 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 হে বিশ্ব ব্রহ্মাণ্ডর গরাকী হে পরম করুণাময়ী জগত জননী দুয়োরে চরণত এই নিহীন নারদরে শত সহস্র প্রণাম উঠ দেবর্ষি দুষ্টময় তোমার ভক্তি তোমার আগমনে পবিত্র করিলে আজি বৈকুণ্ঠ বারো দেবর্ষি কক কোয়াশুন এবে বৈকুণ্ঠ আগমনের তোমার উদ্দেশ্য কি উদ্দেশ্য উদ্দেশ্য মাথো এটাই দুয়োরে চরণ দর্শন দয়াময়র কৃপাত তাহলে আজি মোর হল পূরণ কিন্তু কিন্তু বলে রলাক্ষ দেবর্ষি ব্যক্ত করা তোমার মনের ভিড়া অন্তচমী তুমি নারায়ণ সৃষ্টি আর স্থিতি প্রলয়র গরাকী তুমি প্রভু তথাপিও এই নিহীন নারদক ফুরিছা যেতিয়া খুড়া তেন্তে প্রভু কৌ ভাঙি পাতি প্রভু দুর্যোগের অত্যাচারত ধরিত্রী আজি মিয়মান হয়ে অহর্নিশে তোমার এই সেবিছে চরণ হে প্রভু ধরিত্রী উদ্ধারের উপায় আপনিনো কেতিয়া করিব প্রভু দেবর্ষি প্রভু তার বাবে তুমি নকরিবা চিন্তা সৃষ্টির রক্ষা ভার মই করেছো গ্রহণ লক্ষ লক্ষ দৈত্য মিলিলেও নোয়ারিব করিব বিশ্ব আর বলা প্রভু এইবার মোর এই লীলা প্রসার তুমি মোর প্রধান সহসর হব লাগে মই প্রভু তোমার ভক্তির বিলার ফুলে ভূমণ্ডলত ভগবত ভক্তির নিজরা বুয়াব লাগিব কোয়া দেব প্রভু পারিবা তুমি নিশ্চয় নিশ্চয় পারি প্রভু হে প্রভু করুণাময় আপনার প্রতিটি আজ্ঞা এই নিহীন নারদে আখরে আখরে পালন করিব প্রভু প্রভু পুনর্বার দুয়োরে চরণত এই নিহীন নারদে প্রণিপাত জনাই এবে বিদায় হে মাগিছো ঈশ্বর পরমা সচিদানন্দ বিগ্রহ অনাদি রবির গোবিন্দ সর্বকারণ সর্বকারণ বিশ্বরূপে ভজশ্রী পদ্মে পদ্মালে শুভে শুভে সবিদান
নমস্তুতে মহালক্ষ্মী নমস্তুতে মহালক্ষ্মী নমস্তুতে বৈকুণ্ঠ ভবনে দেখিনু নয়নে লক্ষ্মী নারায়ণ হরি রাতু শরণতে পুনর নূপুর বাজে রুঝু নুঝুনু করি রুনু ঝুনু ঝুনু করি বৈকুণ্ঠ ভবনে দেখিনু নয়ন বৈকুণ্ঠ ভবনে দেখিনু নয়ন লক্ষ্মী নারায়ণ হরি রাতুল শরণতে পুনর মুকুর বাজে রুঝু নুঝুনু করি দেবী বলা জগত পুনর ধর্ম প্রতিষ্ঠার ভাবে জগতের কল্যাণের ভাবে আমি আমার নিজ কর্তব্য হও গ্রহণ তুমি প্রিয়তম পরম দেবতা জানিয়া লেলু শরণ হরি
পারিষত আমি দুয়ো জয় আর বিজয়, যিজনার যিজনার চরম দর্শন করিবর বাবে নাথ নর যক্ষ রক্ষা মানব দানব আদি করিব লাগে কঠোর সাধনা, তেনেহেন তেনেহেন দেবতার চরণ বন্দনা আমি নিতে উন্নীত করিব পারিছো। কোয়া দাদা, আমার দরে ভাগ্যবান আছে জানো কোনোবা এই বিশ্ব ব্রহ্মাণ্ড? সঁচা ভাই বিজয়, আমার দরে ভাগ্যবান নাই কোনো এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তথাপিতো দাদা কোয়া কোয়া দাদা, মৌন হয়ে রলা যে কিবা হেতু দেখছো যে তোমার বিষাদিত বদন? ভাই বিজয় দাদা পড়া নাই বুঝিব একুকে মই, কিয় মোর মন আজি হয়েছে চঞ্চল, কোনোবাই যেন কই সুদূরত শেষ হব অতি শীঘ্রে আমার সুন্দর জীবন, পরিহরি বৈকুণ্ঠ নিবাস ভুঞ্জিব লাগিব যেন আমি যান্তনার অশেষ ভাই। দাদা মিছাতে চঞ্চল নহব, দেবতার আশীর্বাদ ক্ষীর পাতি লই লভিছো আশ্রয় দূরিয়ে পরম আত্মার কৃপাময়ের চরণ ছায়াত, তেনে স্থলত অভাবতে চিন্তাম্বিত হই কিয় আবাদে তুমি অমঙ্গল করিছা কামনা? Yeah.
শুনা শুনা দাদা, সমস্তরে কোনোবাই কৌ সুদূরত সুমধুর হরিনাম গাই এইফালে আহিব লাগিছে। যেই কি নহক লাগে নোয়ারে লভিব হরির দর্শন, অনন্ত তন্ত্রময়ী বিশ্রামত কি দরে বারে বারে জনম ব্যাঘাত। কৃষ্ণ হরি কিবাহেতু প্রবেশিলা এই বৈকুণ্ঠপুরী? অনুমতি নেপালে প্রভুর তারপরি এনে হেন উলঙ্গ দেখেলে প্রভুর দর্শন। দাদা এনে হেন উলঙ্গ দেখেলে প্রভুর দর্শন। কি কদাপি তো নহয় সম্ভব, বালকৰ খেলাঘৰ নুহে এইটো বিষ্ণু নিবাস, এতিয়াও এতিয়াও সন্মানে কৈছো বালক অতি শীঘ্ৰে এই স্থান পৰিত্যাগ কৰা। বয়সত বালক যদিও অতিকে দুরন্তৰ এই বর্বর্দ, যা এই মুহূর্ততে এই স্থান তার পরিত্যাগ। কি চাইছা বিজয়? এই মুহূর্ততে হেতক এই স্থান প্রাগ করা। ধন
নাজানি নিচিন্তি নাজানি নিচিন্তি করিলো ভুল, ক্ষমা ক্ষমা করা ক্ষমা করা ক্ষমা করা কৃষ্ণ আমার প্রতীক্ষা ভক্তি কীর্তন তোমালোকক অপমান করে পারিখ জয় আর বিজয়ে ঘোর অপরাধ লগালে দয়ো ভক্তি দুঃখর বাবে আজি আজি ময়ও জগরিয়া হই ক্ষমা ভিক্ষা আখি সুবিচারি বিখিলা বিখিলা উচ্ছে দন্ত দুয়ো অপরাধী ধরি তার বাবে নকরু মই অলপ আক্ষেপ ভক দ্রুখে যদি হই করু যন সেজন ওর ক্ষমা নাই জানিবা নিশ্চয় ভক দ্রুখে যদি হই করু যন সেজন ওর ক্ষমা নাই জানিবা সুন্দর সেতু অভিখাব দিয়ালো ময়ে কর্মফল ভোগ করে নিজ কর্ম গুণে আসিব পুনর্দুয়ো এই স্থান লই গতিকে সিদ্ধগণ অতএব মনর হন্তা পেরি পুনর ব্রহ্মলোকলৈ গমন কর বুঝিবার শক্তি নাই প্রভু, দিয়া প্রভু আশীর্বাদ তোমার।
বংশপূর্ণ হকি ভগবান ভক্ত দুইজন ব্রহ্ম কদাপি তো নহয় খন্দন এবাৰ এবাৰ করে জন্ম লোভি তিনিও বার দেবদ্রোহী ভক্ত দ্রোহী আর বিষ্ণু দ্রোহী হই যেতিয়াই বৈষ্ণবর দুঃখ সরিবা তেতিয়াই তেতিয়াই দেখ দিময় প্রতিদ্বন্দ্বী রূপে চুয়াইবে দুইজন বৈকুণ্ঠ প্রথমে জন্ম লোবা তিথির প্রথমে জন্ম লোবা তিথির কাশ্যপর প্রথমে জন্ম লোবা দ্বিতীয় গর্ভ হরি নারায়ণ
তোমার অনন্ত লীলা বুঝে কোনজন বুঝে হে হরি
We'll be right back.
Oh.
মহারাজ ইন্দময় খড়গর রজা প্রকৃতির সর্বরূপক্ষণ মিলিত করি বিধাতার অপূর্ব সৃষ্টি এই অমরাবতীপুর যত অনিদ্র সুখ সদা বিরাজিত তেহেন অমরাবতীপুর মূরেই সাম্রাজ্য তথাপিত দেবগণ দেবরাজ মন মূর নহয় স্থির কারণ কারণ ব্রহ্মাদেবর মুখে জানিব পারিল পিতৃকাশ্যমর অরুখত বয় মাতৃদীতির গর্ভত জন্ম ললে দুই দৈত্য মহাভয়ঙ্কর নাম থলে হিরণাক্ষ হিরণ্য কশিপু নাজানো দেবগণ নাজানো পুনর্বার কি অঘটন হব লগা আছে মোর এই অমরাবতীপুর দেবরাজ নাই কোনো চিন্তার কারণ সময়ত দেখা যাব কিমান শক্তিকালিকে দেবীর নন্দন দেবরাজ দেবতার যশ গৌরবত দেহ পুরি জ্বলিছে দানব দৈত্য মাতা দ্বিতীয়াজী উন্মাদিনী হই দেবর অহিচিন্তি শুক্রাচার্য ব্রাহ্মণর কাপ চাপিছে আর নিজ স্বার্থ পূরণের বাবে শুক্রাচার্যও নানা কুমন্ত্রণা দি দানবক উদগনি জানাইছে ই অতি সত্য কথা দেবরাজ ঈষা নলে দগ্ধ হয়ে দৈত্য মাতা দ্বিতীয়াজী অতিকে নিষ্ঠুরা দেবমাতা দেবমাতা অদিতির অহিত চিন্তায় একমাত্র কাম্য জীবনের দেবরাজ যে কি নহোক লাগে তার বাবে সচকিত নহই দেবতা হয় হোক হয় হোক ক্ষত ক্ষত দৈত্যর জলম তার বাবে নকরিবা অলপ আশঙ্কা কারণ সৃষ্টির স্থিতি পলয়র গরাকী হেই দেব নারায়ণ হয় যদি দেবতার দুঃখ হয় লক্ষ লক্ষ দৈত্য লক্ষ লক্ষ দিদির নন্দন আহিলেও নোয়ারে করিব কোনো অনিষ্ট যদি হেৰি অনুমতি এটি কথা কব খুজু মই ওয়া বিশ্বকর্মা আনন্দরে মই দিলু অনুমতি দেবরাজ ভবিষ্যৎ চিন্তা করি দেব সমাজর চিন্তা করি সমগ্র বিশ্বর অমরাবতীর নগরের চৌপাশে নির্মাণ করিম এক অভেদ্য দেওয়াল ভিন্ন ভিন্ন দেবতার আলোয় খবর কবাল মুকুতা গাঁথি নিজ হাতে মই করিম নির্মাণ দেবরাজ অলক্ষ বাসীর দুর্গ ঠায়ে ঠায়ে সাজি প্রতিরক্ষা বাহিনীর মই করাম নিবা ধন্য ধন্য বিশ্বকর্মা কতবার প্রশংসিছো তোমার ভাগ্য বলে তোমাহেন শ্রেষ্ঠ শিল্পী পালো আমি দেব সমাজে তোমার হাতে গড়া এই স্বর্ণময় অমরাবতীপুর স্মৃতি চিহ্ন হয়ে রব তোমার এই জয়গুণ গায় বলা এবে দেবগণ দেবরাজ যাও আমি নিষ্কর্ম অগ্রসর দেবরাজ দেবগণ দেবরাজ বোধহয় দেবরকি আমার ফালে আহিব লাগিছে যা দেবগণ খ সন্মানে লৈ আনা রাজখ ফালে ভাল দেবরাজ ওমে পামরু
আপনার আগমনে ধন্য করিলে আজি মোর অমরাবতীপুর কওকে দেবরেখী, আছে যেন কিনা নতুন সংবাদ? বর্তমানে নাই কোনো নতুন সংবাদ, কিন্তু কিন্তু কি দেবরেখী? ভবিষ্যৎ বাণী এটা আনিছো বুতলি আজি মৈত্যর পৰা, মৈত্যর পৰা আদি দৈত্য ভয়ঙ্কর হিরণ্যকশিপু আর তার সহোদরে হিরণাক্ষ বীরে ভবিষ্যৎ আতঙ্করে করেছে সূচনা, প্রলয়ের ভীষণ হুঙ্কারে করেছে গর্জনে, আজি তুয়ো দৈত্যবর বলি দানবর প্রতাপত থর হরি কম্পমান হয়ে বসুমতি আজি নিজে আওলি বাউলি। দানবর নিষ্ফল গর্জন দেবতার জানু হব কিবা অপকার, অপকার দেবতার অপকার হাসি উঠে শুনি মোরে তববাণী, তুমি কোয়াচোন বারো সহস্র আলোচন বিশ্ব বৈরী হয় যদি দুয়ো দৈত্যবীর বিশ্বর বুকুর পড়া রহব জানো অমরাবতীপুর ভিন্ন বেগ লই সোনা হেরা পুরন্দরে আর যত মানে অমর মন্দরে স্বর্গ মৈত্য আকাশ পাতাল সকলকে পরাজয় করে প্রবল বেগে আসব, প্রবল বেগে আসব লাগিছে হিরণাক্ষবীর, সেইভাবে বিধি মতে করা প্রতিকার নত ধ্বংস হব সৃষ্টি, ধ্বংস হব দেব ভৈক্য বসুন্ধরা এটি পলকতে শুনা শুনা পুরন্দর মুহুর আহি আছে হিরণাক্ষ শুনা শুনা পুরন্দর মুহুর বসন প্রলয় হুঙ্কারে আহে হিরণাক্ষ বীর করিব যদি দৈত্য কমি ধর, যদি হে নোয়ারা করিব দৈত্য কৃষ্ণ তেনে হলে কি করিব দেবেন্দ্র? শুনিলা নহয় দেবগণ দেব ঋষিৰ কথা, বলা তেন্তে নিষ্কর্মত আমি হও অগ্রসৰ। Thank you.
মহাকাল দৈত্য স্নেহর বীর ভদ্রী হীর নক্ষ স্বর্গর দেবতা উত্তর ক্ষত্রিয় হমাজে মদ গর্বে গর্বিত হই এতিয়াও দানব করি উপহার ওই মাতৃ অদিতির গর্ভজাত অহংকারী স্বার্থপর নিরাজ দেবতা হমাজে অনার্য বর্বর বলি হীন বলি নিস বলি চিরকাল ও করুচি হে আর যোগ্য প্রতিকার রব জানো রব জানো কুলর গৌরব রব জানো দৈত্য মাতা দানবর শির পুজ্য জননী দিদির হনুমান অস্থির মহোবা দাদা অসিরতে ময় জননীর পরাম খন্মান অহংকারী সত্যপরে দেব পুরন্দরে রসিসে আপন খাতে তার মরণার বেদি নাগ নর রক্ষ রক্ষ আকাশ পাতাল ধ্বংস করি এক মুহূর্ত ধ্বংস করি স্বর্গ মত্ত এই বিখাল বিশ্বকে নতুন সৃষ্টির ময় মেলি পাতনি মহাকাল হজুয়া তুরন্তে মোর দৈত্য বাহিনী প্রথমতে ময় স্বর্গ জয় করি বিশ্বংখ করি এফালরে পরা দেব খন্দবাই করিম স্বর্গ জগত নয় করবে মহাশক্তিমান যি করিব দানবক প্রদান অকাল ইমানেই নুহে মহাকাল আদির কর্তব্য তো অতিকে কঠোর অনুবাই করে যদি অমান্য আদে ও বংশে ধ্বংস করি দুর্বলের দল দেখুয়াব দানবর হকতি কিমান আসে যত দানবর বিপুল হৈন্য এই দৈত্য কুলত উচ্চকণ্ঠে কব সকলকে বিশ্ব ধ্বংস বিশ্ব ধ্বংস মূর্তি ধরি তলবর প্রত্যেক সৈন্যই চলাব লাগিব এই যুদ্ধর অভিযান ধৈর্য অনেক দৈত্য সরে লোলো লোলো ময়ে এক নখে প্রলয়র প্রলয়র বৃহৎ ধ্বংসরে এ তিনি কপাই বিশ্ব ধ্বংসর বই করিম খুচনা কবিব দেবতা মানব নাগ নর দক্ষ দক্ষ আকাশ মেদিনী সৃষ্টি হব
সৃষ্টি হব এক মহাপ্রলয়ের। সৃষ্টির কন্তকে দেবতার দল নাক করি এ ফলর পড়া কহিলাম কহিলাম অম্রাবতী দরবর ববে সংহারে মধ্যে তুমি করি সাধারণ উত্তরাগ তাহি মুক্ত অখিলই আরক্ত নয়ন দেখিছু জননী তোমার অভিমানের মাতৃতে বিভূর করি পলম মাত্রে হৃদয়ের কথা কইছিল বহুবার তহতক মই কিন্তু এতিয়াও দেখো তহতক এই ফিরুতার এই ফিরুতার লই অপরাধ মনের কামনা পুনবার কব লাগিছতি সন্তান শক্তিমান বলি জয়ধ্বনি আকাশত জয়ধ্বনি করিছে সখনে লক্ষ্য জীবনের ভাতৃ হিরণ্যাক্ষ
তুরন্তে তার উপর বিপুল বাহিনী জন নিয়ে জন নিয়ে বিস্তারিছে আজি হেই বই মাত্রীর কুকুর তপ্ত ভুনি তোমার হক দিতে ভয় তোমার হয় প্রলয় ভীষণ হুঙ্কারে স্বর্গ মত্ত মে দিনি কপায় যা মেবে ভয় স্বর্গ অভিমুখে তোমার তোমার ঋণ পরিশোধ করিবার বাবে আজি মই আজি মই অকলি বিশ্ব জুড়িয়ে মহাপ্রলয় সৃষ্টি করে দেবতা পক্ষ বিদারি উত্তপ্ত খুনিকে দানো তৃষ্ণাদর পরা করিম খিত এই বিশ্বর পুত্র একমাত্র তুমি পুত্র তথাপি তো ভাই এই বিশ্ব জয় পুত্র ইমন সহস বলি পুত্র সৌটি পাঠ্য হই প্রতিশোধ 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 তুলিবর বাবে কঠোর সাধনা পুত্র লাগিব তোমার মই এতিয়া বড় দক্ষিণায় খাব তোর কলা মই আসি কিন্তু মনত রাখিবা সৌ দেবর অপাঠ্য হই প্রতিশোধ প্রতিশোধ পুত্র প্রতিশোধ তুলিবর বাবে কঠোর সাধনা পুত্র লাগিব তোমার অসাকি জননীতির কোনোবাই কাহি নিছে আজি চকুর টোপনি দিনে রাতে হৃদয়ত প্রতিহিংসার দাবানল জ্বলিছে কেবল যেদিন ত্রিভুবন জয় করি বীর ভদ্র হিরণাক্ষবর আহিব উলতি এই দিন কিমান যে তৃপ্তি পাব জননীয়ে মোর স্নেহর কায়াধু যায় জীবন সন্ধি থাকিব পারে জানো তার কিবা চিন্তার কারণ উপহাস নালাগে করিব কোয়া বারো প্রিয়ত কিনো ভাবি শুনি মাঝে মাঝে থাকা তুমি অকলে অকলে হোনা কায়াধু মাতৃ হবে বীর ভাতৃ হিরণাক্ষ গোল স্বর্গর অভিমুখে দিগ্বিজয়ের হেতু এই অহংকারী দেবতার উপর প্রতিশোধ লবর বাবে মাতৃ আজি উন্মতি নিপ্রাহে আৰু সেইভাবে মই আজি অতিকে অতিকে চিন্তিত কায়াধু কি কলা মহারাজ
মহারাজ কায়াধ মিনতিরে জনাও দাহিয়ে এই যুদ্ধ বারণ করা কায়াধ মহারাজ বন্ধ যদি করে দিও মই এই অভিশাপ তুমি ভবামতে তুমি ভবামতে অশোকে বাঁধিব জানো দানবর সুখ্যাতি ধরার মহারাজ সুখ্যাতি সকলো বাঁধিব মহারাজ মহারাজ শেষবারের ভাবে কইছো বন্ধ করক কায়াধু নহনাবা তুমি বুক ভবিষ্যৎবাদী বীরর দুহিতা বীরর দুহিতা কায়াধু তুমি বীরর রমণী যুদ্ধর নামত এদরে কম্পিত বলে আগতে নাছিল জনা নাছিল জনা মই ইমান দুর্বলি বলে দানবরে রাজপতেশ্বরে নবুজিবা ভুল তুমি এই দানব ঈশ্বর বীরর দুহিতা মই এই বীরর রমণী যুদ্ধর নামত এনেদরে কেনেদরে করু কাত মহারাজ বন্ধ করা এই অভিযান বন্ধ করা মহারাজ কায়াধু না লাগে শুনাবা তুমি বোক ভবিষ্যৎ বাণী নহলে নহলে এই দৈত্যকুল ধ্বংস হব নিজ কর্ম ফলে কায়াধু সৃষ্টি হলে ধ্বংস হই জন্ম হলে বিনাশ হই জলে সকলে অহগরে পৃথিবীর অধীশ্বরেই এরণ্য কফিপুয়ে আছে যত জগত দেবতা ব্রাহ্মণ আছে যত অতিথির সন্তান সকলকে এজন এজন করি করিম নির্মূল নির্মূল কান্দি কান্দি দেবমাতা অতিথিয়ে ইয়া ভাঙি সকল তুখিব অথপিত দয়া নাই ক্ষমা নাই আজি মোর অন্তর এই অতিথির সুনর হরক এই অতিথির সুনর হরক ধনির লগত মিহলাই উরুয়াব লাগিব মই দানবর বিজয় গৌরব আজি কেবল মোর আদেশ জয় হিরণ্যাক্ষ বীর জয়
হিকায়ত প্রলয়ের ভীষণ হংকার মেদিনী কপাই বীরভদ্র হিরণাক্ষই যাত্রা করে স্বর্গর অভিমুখে জয়ধ্বনি করি দানবর বিপুল বাহিনী মন আকাশ পথে দি আমার এই জয়গান করিছে প্রসার আমার এই জয়গান করিছে প্রসার পরীক্ষা হব আজি দেবদানবর হৃদয়ের প্রতি রন্ধে রন্ধে প্রতি ধামনে রাম তৃষ্ণা বাড়িছে মোর প্রবল বেগের ও মহাকাল আম জন যোগ্য জন প্রতি যোদ্ধাময় অমরাবতী যুবরাজ দানবর পছন্দ বিক্রম ধ্বংস হব দেবগণ এটি পলকতে ইন্দর ইন্দত্ত কাহিলম কাহিলম স্বর্গর রাজ সিংহাসন দানবর প্রত্যক্ষ নয় রণব জগত দানবর কত কিমান
ধন্য মহাগণ, ধন্য মোর দানব বাহিনী, জ্বলিব ভীষণ অগণি, ভস্মীভূত হব আজি দেব পুরন্দরে, অতদিনে খাসি রখা কামনা মনরে, দেবতার তপ্ত খনিতে রে মায় করিম পূরণ। তার এই নিমিত্তে হো আমার জননী দ্বিতীয় রণসন্ধি মুক্তি ধরি মুক্ত খিলই বারে বারে মুখ করছে অখিল জননী লই মুক্ত অখি জননী রাক্ষস নির্মালী তুমি নালাগে চিন্তা করিব, তিলুক বিজয়ী পুত্র, তিলুক বিজয়ী তুমি, মহাশক্তিমান মাতৃ নকরিবা অল্প সন্দেহ, ধ্বংস করি দেবতা মন্ডলী, দেখুয়াম জগতক মায় কত শক্তি ধরে হিরণ্যাক্ষ বীরে, জয় দৈত্যের হিরণ্যকশিপু, জয় হিরণ্যাক্ষ বীরে, জয় মহামহাবীর গণর, জয় জয় জয়। ধন্যবাদ পুত্র, রণভেরি রণবাদ্য বাজিছে হগনে, মুখেই আহ্বান করি হন্য গণে, জয় ধ্বনি করিছে হগনে, দিয়া দেখুয়াই কত আছে দেবতার হে অভেদ্য প্রাচীর, বড় পুত্র দেবমত গর্বিতা অদিতি এটি হব নিশ্চয় নির্মূল, নয়ন সার্থক হব পুত্র, নয়ন সার্থক হব পুত্র, নয়ন সার্থক হব, দেখি খাই দৃশ্যবি তুমন দেব মাতা গর্বিত অদিতি, হিমতে চলি গইলা হিরণ্যাক্ষ বীর, আরে সঙ্গে চলে মহাকাল অতি ভয়ঙ্কর, ওহে নজানি নরলোকে এরিয়া নহকাম, আরে পাপ পসারু কদাকি বোলা রাম রাম, পুত্র
অভিমানী দেবতার অভেদ্য প্রাচীর সন্নাকিত করি প্রবেশ মোর দৈত্য বাহিনী সায় থাকা তুমি এবাদরে পুত্রই তোমার ধ্বংস করি দেবতা মন্ডলী উরুয়াই দানবর জয় ধ্বজা ভেদ করে আজি গগন মন্ডল অকল কি মানেই নহয় প্রতি শৃঙ্খল জ্বলন্ত প্রতি অতিথির কুলর সংখ্যার পুত্র অতিথির কুলর সংখ্যার ভস্মীভূত করি মুহূর্ততে পথরে ভিক্ষারি হাজি সকল দেবক সেতু তুরন্ত তুমি স্বর্গর পর মনত রাখিবি হিরণ্যাক্ষ তেতিয়াহে পূর্ণ হব দিদির মনের কামনা মনত রাখিবি হিরণ্যাক্ষ তেতিয়াহে পূর্ণ হব দিদির মনের কামনা হিরণ্যাক্ষ তেতিয়াহে পূর্ণ হব দিদির মনের কামনা লগ্ন সাপিছে ওসর মাতৃ রাখিবা দে জ্বলন্ত প্রদীপে সারখারি করিব দেবপুরী ইন্দ্র গোত গোত আসর দেবাস।